আসসালামু আলাইকুম। সুমনের শখের রান্নাতে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল রান্না বা এঁচোড় রান্না। খুবই সুস্বাদু একটি রান্না। তো আসুন দেখে নেই কিভাবে এই রান্নাটি করা হয়। প্রথমে একদমই কচি একটা কাঁঠাল নিয়ে নিয়েছি এবং একটা ছুরির দুই পাশে খুব ভালো করে তেল মেখে নিয়েছি, কারণ কাঁঠালে প্রচুর আঠা হয়। তো প্রথমে কাঁঠালের উপরের চোকলাটা পরিষ্কার করে নেব। দেখেন আমি কিভাবে করছি, খুব কঠিন কিছু না। এভাবে পরিষ্কার করে আমি এটাকে ছোট ছোট পিস করে নেব। আপনারা মনে রাখবেন, একদম কচি যদি কাঁঠাল হয় তাহলে এই কাঁঠালের মাঝের যে অংশটা আছে সেটাকে ফেলে দেওয়ার দরকার নাই। বাট যদি কাঁচা কাঁঠাল কিন্তু একটু বাড়তি হয়ে যায় তাহলে এই মাঝের অংশটুকু ফেলে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই অংশটুকু আপনারা বাড়তি কাঁঠাল হলে ফেলে দিবেন, তা না হলে এই অংশটুকু একটু তিতকুটে লাগতে পারে। সুতরাং একদম কচি কাঁঠাল, আমারটা একদম কচি কাঁঠাল, তাই আমি এটা ফেললাম না। এখন এটাকে আমি একদমই ছোট ছোট করে পিস করে নিব এবং পিস করে এটাকে দুবার নর্মাল পানিতে ধুয়ে নিব। এই যে ধুয়ে নিলাম। এখন আমি এটাকে একটা হাঁড়ির মধ্যে নিয়ে সব পর্যাপ্ত পানি এবং কিছু হলুদ দিয়ে দিব এবং এটাকে প্রায় আমি 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ফুল বয়েল করার প্রয়োজন নাই, শুধু সিদ্ধ হলে এবং কালারটা যদি এরকম চলে আসে তাহলে আপনার এটা নামিয়ে পানিগুলো ঝেড়ে নেবেন। তো অথবা একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়ে এটাকে একটু ঠান্ডা হওয়ার সুযোগ দিবেন। এখন চলে যাব আসলে মূল পর্বে রান্নায়। এখানে আমি প্রথমে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম এবং দিয়ে দিব প্রায় 2 থেকে 250 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার পর্যন্ত ভাজার চেষ্টা করব এবং একটি দারচিনি এবং 3টি এলাচ এটার মধ্যে দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব হলো 3 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে এটার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপরে দিয়ে দেব 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 2 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চা চামচ জিরে গুঁড়ো। এখন এটাকে সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মনে রাখবেন, যত মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই এটার স্বাদ বাড়বে। এটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1/2 চা চামচ গরম মশলার গুঁড়ো এবং 1/2 চা চামচ টালা জিরের গুঁড়ো। এই টালা জিরের গুঁড়োটা ব্যবহার করবেন, এতে এটা খুব সুন্দর ফ্লেভার হয়। এবং দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং আবারও সামান্য একটু পানি দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। এবং কষানোর পরে আমি এই যে মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট এটা কষানো হলেই এটাকে আবার একটু নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দিব আমার সে সেদ্ধ করা কাঁচা কাঁঠালগুলো। কাঁচা কাঁঠালগুলো এটাকে মধ্যে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব এবং মানে মশলাটা ভালো করে কাঁঠালের সাথে মেখে নিব এবং এরপরে এটাকে ঢেকে দিয়ে আবারও প্রায় 3-4 মিনিট কষিয়ে নেব। যখন এটা 3-4 মিনিট পরে কষানো হয়ে যাবে তখন এখানে কাঁঠাল সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পানির পরিমাণটা আমি বললাম না, আপনাদের যত বড় কাঁঠাল হবে বা কাঁঠালের পরিমাণটা যতখানি হবে এবং সেটা সিদ্ধ করতে যতখানি পানি লাগবে সেই পরিমাণ পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিব। এভাবে সিদ্ধ হতে থাকবে প্রায় 20 মিনিটের মতো। মাঝে মাঝে আমি এটাকে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিব এবং যখন দেখব এটা প্রায় আপনার 80% মতো বা 90% মতো হয়ে গেছে, মানে পানিটা ঝরে গেছে, তখন এটার মধ্যে লবণটা টেস্ট করে লবণ দিব এবং 4-5টা কাঁচামরিচ দিয়ে এটাকে আবারও ঢেকে দেব। এবং মনে রাখবেন, পানিটা যখন একদমই শুকিয়ে আসবে তখন এটার মধ্যে আরেকটু টালা জিরে দিব, কারণ এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং এটাকে আবারও 4-5 মিনিট এভাবে রেখে দিব। এই যে হয়ে গেছে আমার এঁচোড় রান্না। তো এখন আমি এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই যে এঁচোড় রান্না,
খুবই সুস্বাদু একটি রান্না। এভাবে আপনারা করে খাবেন। ভালো এবং লাগলে আমাকে লাইক ও কমেন্টস করবেন। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। খোদা হাফেজ।